friends, welcome to RP Blogs and Shorts। দেখতে পাচ্ছ বর্ষার জল কোথায় চলে এসেছে। এত বৃষ্টি হয়েছে গরিবের সংসারে বৃষ্টি হলেই জল আসে ঘরের দুয়ারে। একদমই তাই, আমাদের দুয়ারে জল চলে এসেছে। দুয়ারে সরকার না, দুয়ারে বৃষ্টির জল চলে এসছে। স্বয়ং ভগবান আকাশ থেকে এই জলটা আমাদেরকে পাঠিয়েছে। বাড়ির পাশে আরও যদি একটা পুকুর থাকে, জল আসতে বেশিক্ষণ লাগে না, জাস্ট ভারী দুটো বৃষ্টি হলেই ডুবে যাবে। আরে বাবা, আমরা গরিব মানুষ, বোঝার চেষ্টা করো তোমরা একটু। দেখতেই পাচ্ছ চারিদিকে বৃষ্টির জল একবার থই থই করছে, আর একটা বৃষ্টি হলে রাস্তার উপর জল উঠে যাবে, সেই নিয়ে কোনো সন্দেহ নয়। রাস্তার উপর জল উঠেই গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট। এই যে দেখো, আমাদের বাড়ির সামনে পিচের রাস্তা আছে, সেইটা রাস্তাটার অবস্থা দেখো একটুখানি। এখানে চান করা যাবে, এখান থেকে মগে করে জল কাটিয়ে চান করা যাবে। পুকুরে নামতে হবে না, কলেও যেতে হবে না। ওই যে সামনের একটা ছোট্ট পুকুর, তার থেকে জল আসছে দেখো, রাস্তার এপার ওপার হয়ে জল আসছে, দেখতে পাচ্ছ তোমরা দেখো। আর বছরে তো মাছও চলে এসেছিলো জলের সাথে, এই বছরে পুকুরে মাছ হয়তো নেই, তাই এবছর শুধু জলই আসছে। আর এই জলটা যাচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুরে। এই আমার বাড়ির সামনে নিশ্চয়ই আমাদেরই পুকুর থাকবে, মানে আমার বাবার পুকুর, অন্য কারোর পুকুর হবে না। তো সেই পুকুরে জল আসছে অন্য পুকুরে, দেখতেই পাচ্ছ। আর আমাদের এই পুকুরটা পুরোটা ঘেরা, এই পুকুরের জল অন্য জায়গায় যায় না, আর বাদ বাকি পুকুরের জল এই পুকুরে এসে জমা হয়। তো দেখতেই পাচ্ছ, তো এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি আমি যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে আর একটা পুকুরের জল রাস্তা বেয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, মানে অন্য পুকুরে চলে আসছে। চারিদিকে জল। আর এইটা তোমাদের দেখাবো, লোকের বাড়ির মধ্যে পুকুরের জল ঢুকে যাচ্ছে দেখো। মানে সেই লেভেলের ভগবান বৃষ্টি দিয়েছে, কদিন গরম দিয়ে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বৃষ্টি একটু থেমেছে বলে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করছি। পুকুরের ধারে কলমি শাক পুরো ভর্তি, আর পুকুরের জল লোকের বাড়ির মধ্যে। এই দেখো কী অবস্থা, চারিদিকে খাল পাদা পুকুর সব ডুবে যাচ্ছে। আর একটু পরে আমি আমার ফোন নিয়েও ডুবে যাব। এখন বাড়ি যেতে হবে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সে পরিমাণে রাস্তায় বেরোনো সম্ভব না। শুধু একটু কমার পরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার মতো তোমাদের কাদের এই অবস্থা আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।